জীবনে প্রথমবার জগৎ শেঠের বাড়ি যাচ্ছি, তাও আবার জানেন ঘোড়ায় উঠে। মনে হচ্ছে যেন গ্রিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডটা যেন জয় করে ফেলেছি, পাশাপাশি মনে হচ্ছে যেন যুদ্ধও জয় করে ফেলেছি। আর কি এমন অনুভূতি কি আর কখনো হয়? তো চলুন ফালতু সময় নষ্ট না করে ফোনকে ফুল স্ক্রিন করুন, কানে হেডফোন দিন আর আমার এই ব্লগটি উপভোগ করুন। তো চলে। ভালো মতো বল, ওখানে পিছিয়ে বস, পিছিয়ে বস, ঘর নাম সুলতান মির্জাপুর রাখা হয়েছিল। নাম হাঁটা দেখবি গাড়ি যাত্রা সত্যি মনকে খুব আপ্লুত করল, কিন্তু সেই ইতিহাসের সুনামধন্য এক অর্থনীতিবিদ জগৎ শেঠের কুকীর্তির কথা শুনে মনটা কিন্তু খুব দুঃখিত হলো। জগৎ শেঠের বাড়ি যেতে চান, ভেতরে দেখতে চান কি আছে না আছে, তাহলে আপনাকে কাউন্টার থেকে 20 টাকার টিকিট অবশ্যই কাটতে হবে। অর্থনীতিবিদ বটে, কিন্তু সত্যি তার ইতিহাস জানলে এবং এই যে চেয়ার এবং টেবিল দেখছেন, এই টেবিলের মধ্যেই বসে যে পলাশির যুদ্ধের যে ষড়যন্ত্র হয়েছিল তার কথা জানলে কিন্তু সত্যি মন খুব দুঃখিত হয়। তবে দেখুন, এখানে কিন্তু জগৎ শেঠের পরিষ্কারভাবে কিন্তু বিবরণ দেওয়া আছে, তার পরিচয় দেওয়া আছে, সেটা দেখে নিন। এবং দেখে নেওয়ার পরে এখানে আসার জন্য কিন্তু আপনাদের আমি অবশ্যই অনুরোধ করব। তো চলুন আর দেরি না করে দেখুন জগৎ শেঠের বাড়ি এবং আনন্দ উপভোগ করুন। Close till I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways. And on we'll go.
till my shadow turns to sun rays. And on